সাবাস, ওই দেখ, দেখছিস? তোর বাপি বললো বলে আমি ছাদে এলাম। অসাধারণ অসাধারণ লাগছে, পুরো গোল হয়ে এদিকটা পুরো হালকা হয়ে গেছে। হ্যাঁ সুন্দর আসছে, ওইখানটায় ফোকাসটা করলে দেখছিস রেনবো চট করে দেখা যায় না। তুই খালি পাই চল, এইবার পড়ায় ছুটিটা চলে যা। দারুণ এসছে রেনবোটা। রেনবোটা এই যে পুরো, এই যে পুরো সুন্দর রেনবোটা আসছে। মনে হচ্ছে না ওখান থেকে কেউ এঁকে দিয়েছে, এইখান থেকে মনে হচ্ছে এখান থেকে এঁকে দিয়েছে সুন্দর করে। এইটা নবান্ন, এইটা দেখি সানটার দিকে তাকানো যাচ্ছে না, এত জোর। না না আজকে খেলা যাবে না বাবা। লাগছে রেনবোটা, খুব সুন্দর লাগছে। এদিকটা আর নেই। কাছে আসছে না বল, ক্লিয়ার হচ্ছে। কটা রং থাকে বলো তো? 7 না, দেখ না, দেখ দেখছো কিরকম, কি সুন্দর রেনবোটা। আর গাঁকের গাছগুলো দেখো পুরো হাওয়ায়। শুভ্র নীলকে দেখো খেলে চলেছে। সূর্যটার সানরাইজটা দেখো সুন্দর লাগছে। এত হাওয়া দিচ্ছে মানে, আর ওয়েদারটা এত ভালো লাগছে, তাই জন্য ছাদে এলাম। রোজদিন বিকেলবেলা ছাদে আসি, তা আজকে এলাম। ওয়েদারটা এত ভালো লাগছে আর এত হাওয়া দিচ্ছে যে শুভনীল আর ওর বাবা খেলছে পেছনে, ক্রিকেট খেলছে। রেনবোটা তো তোমাদের দেখালাম, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। অ্যাকচুয়ালি লকডাউনের জন্য পলিউশনটা তো একদমই নেই, যেটা সব কিছুতে বলছে গঙ্গার জল অনেক বেশি পরিষ্কার, আর ওয়েদারও অনেকটা পলিউশন ফ্রি, সেই জন্যই এতটা পরিষ্কারভাবে দেখা গেল। এতটা পরিষ্কারভাবে এতটা সুন্দরভাবে দেখা গেল, একদমই পলিউশন নেই বলে, পলিউশনটা নেই বলেই এত সুন্দর করে দেখতে পেলাম। সবচেয়ে ভালো হচ্ছে যে ছোটো বাচ্চারা, যেটা আমরা ছোটোবেলায় অনেকবার দেখেছি, কিন্তু ছোটো বাচ্চারা যারা, তারা অনেকেই দেখেনি, তারা দেখার সুযোগটা পেল। আর কাছাকাছির মধ্যে একটু একটু আর একটু যারা একটু ইন্টেরিয়ার সাইডে কয়েকদিন আগে যখন ঝড় বৃষ্টিটা হলো, শুনলাম ওখানে শিলাবৃষ্টি হয়েছে। তো সেটাও কিন্তু পলিউশনটা কম হওয়ার জন্যই, পলিউশনটা একদম নেই বলেই শিলাবৃষ্টি হয়েছে। ছোটোবেলা আমরা অনেকবার শিলাবৃষ্টি পেয়েছি, শিলা তুলতামও, ভালোও লাগতো। তো এখন তো আর শিলাবৃষ্টি একদম হয়ই না। একটু শহরের দিকে তো একদম মানে ওটা একটা স্টোরি মতন হয়ে গেছে যে শিলাবৃষ্টি বলে একটা জিনিস হয়, সেটা এখন বললে গল্প কথা মনে হয়। কিন্তু কিছুদিন আগে লাস্ট উইকে যখন ওই ঝড় বৃষ্টিটা হলো, সেই সময় শিলাবৃষ্টি হয়েছে। একটু ভেতর দিকে, আমাদের এখানটা হয়নি, একটু ভেতর দিকে ওখানটা শিলাবৃষ্টিটা হয়েছিল।
আকাশটা দেখো, পুরো এদিকটা মেঘ হয়ে আছে, একদম কালো মেঘ হয়ে রয়েছে, দেখছো এদিকটা পুরো কালো মেঘ। ঠিক কম্বিনেশনটা দেখো, ঠিক এই জায়গাটা এসে আর পুরো ডিফারেন্ট হয়ে যাচ্ছে, এখানটা পুরো এতটা পর্যন্ত পুরো মেঘ, তারপর আবার এদিকটা পরিষ্কার আকাশ। আচ্ছা, একদিকে পুরো মেঘ, একদিকে পরিষ্কার আকাশ, আর এইটা পুরো তফাৎটা পুরো বোঝা যাচ্ছে। দেখছো কিরকম কালো মেঘ এদিকটা, জাস্ট তার পাশে একদম পরিষ্কার ঝকঝকে আকাশ। চলে এসেছি, ওরা এখনো ছাদে আছে, আসছে ছাদ থেকে। তো আমি এসে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে দেব। আর আমি আজকে একটা জিনিস বানাবো, সেটা আগে তোমাদেরকে দেখাই, আমি প্রিপারেশনটা কিছুটা করে রেখেছি। তো এই যে প্রিপারেশনটা কিছুটা করে রেখেছি। তো এটা হচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে ঘরের ভেতরে সুন্দর হাওয়াটা আসছে। এই দেখো, দুটোই লেগ পিস ছিল। তো ছেলে অনেক দিন ধরে বায়না করছিল আমাকে, তন্দুরি চিকেন খাবো, তন্দুরি চিকেন খাবো। এই যে, তো এটা আমি ম্যারিনেট করে রেখেছি দুপুর থেকেই, আফটারনুন থেকে এটা ম্যারিনেট করা আছে। দেখো কি সুন্দর কালারটা এসছে। তো এটা আফটারনুন থেকে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এখন সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে আমি এটা বানাবো। আমি এটা ওভেনেই বানাবো। তো হাতটা একটু ধুয়ে নিই। তো এটা ওভেনেই বানাবো। তো এটা আমি কী কী দিয়ে ম্যারিনেট করে রেখেছি তোমাদেরকে আগে সেটা বলি। এক মিনিট। এটা আমি প্রথমে লেগ পিসগুলোকে, যেমন তোমরা অনেকেই জানো, তো লেগ পিসগুলোকে একটুখানি করে আমি ছুরি দিয়ে আগে কেটে নিয়েছিলাম। ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে পুরো ট্রি আমার এখনো হয়নি বাবা, জাস্ট ম্যারিনেট করা আছে। তুমি এবার যাও, হাত হ্যান্ড ওয়াশ দিয়ে ধোও, ফ্রেশ হও। তো ছুরি দিয়ে যেমন স্লিট দিয়ে দিতে হয় সেরকম স্লিট দিয়ে নিয়েছিলাম। আর স্লিট দেওয়ার পরে ওটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে লেবুর রস, দই, টক দই, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি চিলি পাউডার, সামান্য লঙ্কা গুঁড়ো, আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। নুনটা এখন আমি দিইনি, কারণ অনেকে নুন দিয়ে ম্যারিনেট করে, আমি নুনটা দিইনি, কারণ নুন দিলে ভীষণ জল বেরোতে শুরু করে। তো সেই জন্য আমি ঠিক ওভেনে দেওয়ার আগে ওটাতে নুনটা মেশাবো, সেই জন্য নুনটা দিইনি। আর আমি দিয়েছি হচ্ছে এটাতে কাসুরি মেথি দিয়ে রেখেছি। আর কাসুরি মেথির গন্ধটা আমার খুব ভালো লাগে, সেই জন্য কাসুরি মেথিটা এতে দিয়ে রেখেছি। তো এই হচ্ছে মোটামুটি প্রিপারেশন ম্যারিনেটের জন্য। তো এটা ম্যারিনেট করে রাখা আছে দুপুর থেকে, যেটা আমি তোমাদের বললাম অলরেডি প্রায় 3 ঘন্টা মতন হবে, হয়ে গেছে। 3 ঘন্টা বেশি হবে, 3-3.5 ঘন্টা হবে, হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে। আর এত সুন্দর, আমি যখন এই কাভারটা খুললাম তোমাদের দেখানোর জন্য, এত সুন্দর ফ্লেভারটা আসছে। আই হোপ কি এটা ভালো হবে তান্দুরটা। তো আমি এটা ওটিজিতেই বানাবো। তো এই ম্যারিনেশনটা তো তোমাদের দেখাতে পারিনি, তো আমি এটা তোমাদেরকে ওটিজিতে যখন বানাবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। 200 ডিগ্রি টেম্পারেচার দিচ্ছি, আর আমি 10 মিনিটের জন্য প্রিহিট করব। দিয়ে ওটা প্রিহিট হতে থাকুক, তার মধ্যে আমি ওটা রেডি করে নেব। তো সুন্দর কালারটা এসছে। তো এখন আমি এতে নুনটা অ্যাড করে দেবো টেস্ট ওয়াইজ। আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো হাত দিয়ে। এই দেখো স্লিটগুলো, তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ স্লিটগুলো। এই যে স্লিটগুলো আমি করেছি, এই যে দুদিকেই করেছি,
এদিকটাও করেছি, এটাতেও করেছি। তো এবারে খুব ভালো করে আমি মশলাগুলোকে আরেকটু ভেতরে ভেতরে ঢুকিয়ে দেব। নুনটা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কাসুরি মেথিটা, খুব সুন্দর গন্ধ হচ্ছে, খুব সুন্দর। এবার আমি ওভেনে রডের মধ্যে এটা দিয়ে রেডি করে নেব। এই দেখো রডটার মধ্যে আমি এরকম বসিয়ে দিচ্ছি। আর এটা যেটা থাকছে, আমি একটু পরে যখন ওটাকে টার্ন করব তখন আমি এটাকে ওর সাথে মিশিয়ে দেবো, এর ওপরে মানে একটা লেয়ার মতন করে দেবো। আর আমি প্রথমে 10 মিনিটের জন্য একটা সাইড হতে দেবো, তারপর টার্ন করে 10 মিনিট করবো। এরকমভাবে দুবার করবো, তাতে দুদিকটা খুব ভালোভাবে হয়ে যায়, খুব সুন্দর করে হয়ে যায়। যতক্ষণ ওটা তন্দুর হবে ততক্ষণ হবে কফি বানানো হবে। আজকে ওয়েদার একদম কফি হচ্ছে পারফেক্ট। কফিটা আমি বানিয়ে নিই, এটা হতে টাইমটা একটু বেশি লাগবে, তার আগে আমাদের কফি খাওয়া শেষ হয়ে যাবে, তারপরে ওটা হয়তো হবে। এখানে দেখো এটা অলরেডি আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর নিচে একটা মানে ওভেন প্রুফ একটা বাটি রেখেছি, যাতে ওই যে গ্রেভিটা যেটার ড্রপলেটস হয়ে পড়বে সেটা ওর মধ্যে পড়বে। আমি 220 ডিগ্রি টেম্পারেচারটা দিয়েছি, দেখতে পাচ্ছ 220 ডিগ্রি টেম্পারেচারে দিয়েছি। তো এই একটা সাইড হয়ে গেলে আমি এটাকে আবার ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিয়ে আবার অপোজিট সাইডটাও করে নেবো একইভাবে। এখন প্রতিটা সাইড আমি 15 মিনিটসের জন্য করব।